আমরা যতক্ষণ ডান্স করছিলাম আমি দেখছিলাম এই মিষ্টি কাপলটা এখানে অনেকক্ষণ ধরে বসে রয়েছে। তো চলো এনাদের সাথে একটু ইন্টারঅ্যাক্ট করা যাক। দাদা চলে গেল, পালিয়ে গেল দাদা। ক্যামেরা হাসতে হাসতে দাদা পালিয়ে গেছে। একবার আসতে বলো, কোনো অসুবিধা নেই, আমি কথা বলতে হবে না। আচ্ছা ঠিক আছে, নো ইস্যুস। রোলিং। এক্ষুনি আমার সাথে একটা মজার ব্যাপার ঘটলো। আমি এনাদের সাথে কথা বলতে আসলাম, দাদা তুমুল দৌড় দিয়েছিল, অনেক রিকোয়েস্ট করে ওনাকে আনানো হলো, উনি একটু ক্যামেরা শাই। তো আমি ভাবছি আমি দিদির সাথেই কথা বলবো। দিদি আপনার নাম? কেয়া। কেয়া, প্রিটি নেম অ্যাজ জাস্ট লাইক হার ফেস। কেমন লাগছে এখানে বেঙ্গল বিচ রিসর্টে? খুব ভালো লাগছে, দুদিন ধরে আছি এখানে, তোমার সাথে আলাপ করে খুব ভালো লাগে। হ্যাঁ ধন্যবাদ। বসো না। আমি নাচতে চলেছি, তুমি চাইলে জয়েন করতে পারো, তারপরে আমি পাক্কা বসছি। ওকে, থ্যাংক ইউ। থ্যাংক ইউ দাদা। চলো গান চলো। থ্যাংক ইউ। হ্যালো বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি উল্লাস এন্টারটেইনমেন্টের সাথে নতুন একটা বিচ রিসর্ট এক্সপ্লোর করতে। জায়গাটার নামটা আমি আগে তোমাদের বলিনি, এখন বলছি। এটা হচ্ছে বেঙ্গল বিচ রিসর্ট। তো 4 ঘন্টার হেকটিক জার্নি পরে ফাইনালি আমি পৌঁছে গেছি বেঙ্গল বিচ রিসর্টে। চলো এবার ভেতরে কি তাড়াতাড়ি চেক ইনটা করে ফেলি, তাকে আমি জায়গাটা তাড়াতাড়ি এক্সপ্লোর করতে পারি, তোমাদেরকে সব রিভিউ দিতে পারি, অনেস্ট রিভিউজ লাইক আই অলওয়েজ প্রমিস। চলে আসো আমার সাথে। ফাইনালি পৌঁছে বাঁচা গেল। এতটা জার্নি করে বিশ্বাস করো খুব টায়ার্ড লাগছে, মনে হচ্ছে না এক্ষুনি একটা কিছু ঠান্ডা ঠান্ডা পেলে মনটা ভরে যেত। তোমাদের কি মনে হয়? এরা তো মনে হয় মাইন্ড রিড করতে পারে। থ্যাংক ইউ। ঢোকার সাথে সাথেই ওয়েলকাম ড্রিঙ্ক 0.1 প্লাস করলাম আমি এদেরকে। দিস ইজ মাচ নিডেড। চলো তাহলে ঝটপট চেক ইন করে নিই। रूम में एसी डिलक्स रूम है, 4 बेड है, डबल बेड है, पेंट हाउस है। कि एसी डबल बेड का जो है प्राइस है वो 3000 है प्लस जीएसटी, और 4 बेड का जो है आपका 4000 प्लस जीएसटी। पेंट हाउस का है 5000 प्लस जीएसटी। তো ফাইনালি আমি চেক ইনটা সেরে ফেলেছি, আর তোমরা দেখেছো যে চেক ইনটা কত স্মুথলি হয়ে গেল, ফাস্ট হয়ে গেল, কোনো প্রবলেম হয়নি। আমার রুমে চেক ইনও করে দিয়েছি, লাগেজও পাঠিয়ে দিয়েছি। এনাদের বয়রা খুব হেল্পফুল, আমার লাগেজ নিজেরা গিয়ে রেখে দিলেন লাইক অলওয়েজ। তো আমি ভাবলাম ততক্ষণ একটু আশেপাশের মজাটা নিয়ে ফেলি, একটু সাইট সিইং হয়ে যাক যেখানে এসছি। চলো। তো এখানে বেসিক্যালি আমি এখানে সবাটা দেখতে পাচ্ছি এত সুন্দর সুইমিং পুলটা, যেটা দেখে আমার খুব লোভ তো লাগছে, বাট লোকটাকে আমি একটু সম্বরণ করে নিচ্ছি আপাতত। পরে আমি এটারও মজা নেব, আর তোমরা সাথে থাকছোই তার জন্য। আমি তোমাদের অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরিয়ে দেখাতে চাই। এখানকার অ্যাম্বিয়েন্স খুব ছিমছাম, খুব মনোরম। মানে তোমরা যদি উইকেন্ড কাটাতে আসো শহর থেকে দূরে একটু বিচের মজা নিতে, এই জায়গাটা না একটা অন্যরকমই ভাইব দেবে তোমাদেরকে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। লেটস সি। বেসিক্যালি এটা তো হচ্ছে একটা লন গার্ডেন টাইপের এরিয়া। এখানে বসে তোমরা চিল করতে পারো, এখানে বসে ডিনারও করতে পারো, সেটারও অ্যাভেলেবেল আছে। স্ন্যাক্স খেতে পারো, ইভিনিং টাইম স্পেন্ড করতে পারো। এখানে প্রচুর হাওয়া দিচ্ছে। আই এম জাস্ট লাভিং দি অ্যাম্বিয়েন্স ওভার হিয়ার। আমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। যেরকম আমাদের বড়দের জন্য রিল্যাক্সেশনের জন্য, পিসফুল মাইন্ডের জন্য এই দিকটা রয়েছে, সব কিছুই রয়েছে। বাচ্চাদের জন্য আলাদা করে একটু খেয়াল রাখা হয়েছে। এখানে ওদের জন্য করা হয়েছে চিলড্রেন্স পার্ক। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্লিপ আছে, সুইং আছে। আই মিন বাচ্চাদেরও তো এনজয়মেন্ট দরকার, তাই কি না? চুপি চুপি বলছি, আমার মনের বাচ্চাটা না এগুলো দেখে জেগে যাচ্ছে। আমি একটু এনজয় করে নিই যতক্ষণ কেউ বকছে না।
দোলনাটা চড়া হয়ে গেল, এবার স্লিপটা একটু চড়ে নেবো নাকি? তোমরা যারা ভাবছো আমাকে দেখে জাজ করবে যে এত বড় হয়ে গেছে বাচ্চাদের জিনিসপত্র চলছে, তারা জাজ করতে পারো, বাট আমি তো চড়বই। এখানে সবকিছু অ্যাম্বিয়েন্স দেখে নিয়েছি, বাট মন্দারমণি যেটার জন্য আসা, মেনলি যে জন্য এই রিসর্টে আসা, সি বিচ, রাইট? সেটা কত দূর সেটা একবার দেখে নিই। দিস ইজ দ্য ওয়ে টু দ্য সি বিচ। এরা কিন্তু সিকিউরিটির খুব ভালো খেয়াল রেখেছে, রাত্রের দিকে এই গেটটা বন্ধ থাকে যাতে কারো কোনো প্রবলেম না হয়, বাট এই ছোট্ট গেটটা দিয়ে আমরা যেতে পারি। এখানে অনেকগুলো শ্যাকও আছে, ভাবছি এখানে একটু চাটাও খেয়ে নেব। আর বিচটা হয়তো তোমরা এখন বুঝতে পারছো না, রাত্রি হয়ে গেছে বলে। আমি সকালে দিনের বেলা এখান থেকে বিচ কিরকম লাগে আবার একটা ভিউ দিয়ে দেবো, বাট ততক্ষণ আমি একটু বিচের স্নিগ্ধ মনোরম হাওয়াটা খেয়ে নিচ্ছি। ততক্ষণের জন্য টাটা। গাইস, তোমরা আমাকে এতদিন ধরে চেনো, তোমরা জানো আমার একটা লাক্সারি একটা ইচ্ছে থাকে সবসময় ঘুরতে বেড়াতে এলে, দ্যাট ইজ ক্যাম্প ফায়ার। ইয়েস, তো আমি এবারও এনাদেরকে বলেছি আমার কিন্তু ক্যাম্প ফায়ার চাই, আর এনারা বলেছেন ক্যাম্প ফায়ার ইজ অলওয়েজ অ্যাভেলেবল, গেস্ট জাস্ট জিজ্ঞেস করলেই হলো। তো আমার জন্য স্পেশালি এখানে ক্যাম্প ফায়ার রেডি হয়েছে, এখানে আমার সাথে পুরো এখানকার বাকি গেস্টরাও আছে। আমি চেষ্টা করবো তাদেরকেও তুলে এনে আমার সাথে নাচানো। ডান্সটা শুরু করা যাক। একা একা নাচতে কারোর ভাল লাগে না, তো আমি এখন ভাবছি এখানকার সব গেস্টকে এখানে তুলে নাচাবো। সবার আগেই আছে আমার সাথে এত বিউটিফুল একটা মডেল। আপনার নামটা? প্রেমা। সো হাই প্রিমা। হ্যালো। তুমি এখানে আই গেস কাজেই এসছো নাকি একদম, ঘুরতে? একদম, বোথ না? both। তো আমি এখন প্রিমাকে ইনভাইট করছি আমার সাথে ক্যাম্প ফায়ারে জয়েন করতে। আমরা এখানে ধুমাধাম নাচবো, বাকিদের সাথেও ইন্টারঅ্যাক্ট করবো, বাট ওর সাথে একটু নেচে নিই।
Dance করছি করে আর করে গরম হাঁপিয়ে লাগছে। গেছি। খিদে পেয়ে গেছে অল্প বিস্তর। তোমাদের পেয়েছে? তাহলে তোমাদেরকে দেখতেই হবে, এখনো উপায় নেই। আমি খাবো আর তোমরা দেখবে, এটাই ডিল আপাতত। সো ফাইনালি আমরা এত ডান্স করে হাঁপিয়ে গেছি, বলতেও লাগলো না সে কখন অর্ডার করে দিয়েছে। ওরা জানে ঠিক কোন মোমেন্টে খাবারটা দিলে বেস্ট হয়। এসে গেছে আমাদের সামনে খাবার, ইয়াম্মি ফ্রেঞ্চ ফ্রাইজ, চিকেন পাকোড়া, ফিশ ফিঙ্গার, অল আর ইয়াম। সব ধরনের আছে, চিকেন, ফিশ, ভেজ। আমি শুরু হয়ে গেলাম, দাঁড়াতে পারছি না। আমি হয়তো কম খাই, বাট আমি খাবার খেতে খুব ভালোবাসি। পরে কথা বলছি। Just the thing I needed. So guys, আমি আবার বলছি, এখনো অবধি বেঙ্গল বিচ রিসর্ট খুব আন্ডাররেটেড হয়ে আছে, বাট আই লাভ দিস প্লেস। প্লিজ আসো, প্লিজ আসো। ফুড ইজ নাইস, দ্য স্টাফস বিহেভিয়ার ইজ নাইস, এত মনোরম পরিবেশ, অ্যান্ড ওরা গেস্টদেরকে নিজের বাড়ির লোকের মতো ট্রিট করে। সো ইউ মাস্ট ভিজিট, আমি বারবার বলছি। লাভলি। দুজনে করতে হবে। ওকে, গাইস আমার ক্যাম্প ফায়ার এনজয়মেন্ট হয়ে গেছে, বাট আমার এনজয় মুডটা এখনো শেষ হয়নি। তো আমি ভাবলাম যেটা আমার শুরু থেকেই টান ছিল সেখানেই যাওয়া যাক। আই মিন ইয়েস, তোমরা ঠিকই ধরেছো, সুইমিং পুল টাইম।